প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন এবং নতুন কিছু সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আপনারা দেখছেন পিয়াল 360, আপনাদের সাথে আছেন পিয়াল খান। আজকে আপনাদের সাথে কোনো আর্নিং সাইট নিয়ে আলোচনা করবো। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো একটি মিনি বক্স। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে রয়েছে একটি মিনি বক্স। মিনি বক্সটি হচ্ছে পারফেক্ট সাউন্ড মডেলের একটি মিনি বক্স। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি মিনি বক্স। এটি হচ্ছে পারফেক্ট সাউন্ড ব্র্যান্ডের মিনি বক্স। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন আনবক্সিং করে দেখাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পারফেক্ট সাউন্ড ব্র্যান্ডের মিনি বক্সটি। একটু বের করি। ভিউয়ার্স, আপনাদের একটু বের করে দেখাই। এটি প্যাকেট, এর ভিতরে আর কোনো কিছু নেই। এটা হচ্ছে আমার ক্যাশবুক। ভিউয়ার্স, আপনাদের একটু খুলে দেখাই। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটি কালো কালারের একটি মিনি বক্স। এই বক্সটি অনেক ভালো। এটি আপনি সাধারণত মোবাইলের সাথে কানেক্ট করে বাজাতে পারবেন, মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপের সাথে কানেক্ট করে বাজাতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের একটু দেখাই। এটি হচ্ছে কন্ট্রোলার। এটির সাহায্যে আপনি সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে ইউএসবি কানেক্টর। এটির সাহায্যে আপনাকে বাহির থেকে পাওয়ার সাপ্লাই দিতে হবে। আপনারা যারা ল্যাপটপে বা ডেস্কটপে ব্যবহার করবেন তাদের আপনাদের কোনো চার্জারের প্রয়োজন হবে না, কিন্তু যারা মোবাইলে ব্যবহার করবেন তাদের আপনাদের এক্সট্রা একটি চার্জার প্রয়োজন হবে। আমার কাছে এখন বর্তমানে একটি চার্জার আছে, একটু কানেক্ট করে দিয়ে আপনাদের দেখাই। এটি হচ্ছে 3.mm জ্যাক, যেটি আপনাদের সাধারণত মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।